শোনো শোনো, ওর সাথে আমাকে না। নমস্কার, আমি কুণাল চন্দ্র আর্চেগে। আজ তোমরা শুনবে অদ্ভুত জগতের পঞ্চম পর্ব। গল্প লেখা, গল্পে পাঠে এবং কৃষ্ণ এবং তান্ত্রিকের চরিত্রে আমি কুণাল চন্দ্র আর্চেগে, সতীর চরিত্রে চন্দনা রয়, নীলার চরিত্রে দীপা বিশ্বাস, মায়ার চরিত্রে সুকৃতি। তাহলে শুরু করা যাক। তোমার ঠোঁট আমার জন্য এক নিষিদ্ধ পেয়ালা, চুম্বন না, বরং এক গভীর চাহিদা। আমরা দুজনেই একে অপরের রসে ভিজি। আমি তোমার নিঃশ্বাসে হারাতে চাই, তোমার ছোঁয়ায় জাগাতে চাই হৃদয়। তুমি এসো কাছে আজ। শোনো নীলা, আমাকে ভেঙে দাও না, শুধু দেহ, মন আর আত্মাকেও উল্টে দাও। স্তর পর স্তর খুলে দাও আমার ভেতরকার নিস্তব্ধ কণ্ঠ আর তৃষ্ণা, যেন আমি হয়ে যাই তোমার ভালোবাসার অক্ষরে লেখা এক কবিতা। আর আমাকে তুমি নগ্ন করো, না চোখে না স্পর্শে, বরং আত্মার আলোয়। তোমার দৃষ্টির আগুনে আমি গলে যেতে চাই। তোমার ঠোঁটের নীরবতা স্পর্শে আমি ভেঙে গড়তে চাই নিজেকে নতুন করে। আমি চাই তোমার নিঃশ্বাস আমার শূন্যতা ভরিয়ে দিক, তোমার উপস্থিতি আমার ভেতরের সমস্ত অন্ধকারকে আলোকিত করুক। আমার ব্যথা, আমার দগ্ধতা আমি সব সঁপে দিই তোমার হাতে, কারণ আমি জানি তোমার ভালোবাসার ছায়াতেই আমি পূর্ণতা খুঁজে পাবো একদিন। হ্যাঁ, আমি অপরাধী, কারণ আমি চাই তোমার প্রতিটি স্পর্শে, প্রতিটি ফিসফিসে হারিয়ে যেতে। যদি এই হয় অপরাধ, তবে আমি সারা জীবন অপরাধী থাকতে চাই। তোমার ভালোবাসায়, তোমার অনন্ত আবেগে ডুবে থাকতে চাই। তোমার ঠোঁট কেবল চুম্বনের বাসনা নয়, একটি নির্দিষ্ট পেয়ালা, যেখানে আমার হাতাহাতি নেই, কেবল তৃষ্ণার নীরব সুর। তোমার লালার মাদকের মতোই আমি হারাতে চাই নিজেকে, ততক্ষণ না আমরা দুজনই একে অপরের গানেই ভেসে যাই। তোমার নিঃশ্বাসের সংকেত শুনে আমার বুকও তালে আসে। প্রতিটি স্পর্শ যেন ঢেউয়ের মতো শরীর জুড়ে ছড়ায়। আমি চাই তোমার উপস্থিতি যেন এক ঝড়, যা আমার অন্তরকে কেঁপে সমস্ত অবস্থা ভেঙে দিয়ে আবার গড়ে তোলে। তোমার নরম আঁচলে, তোমার গোপন বাগানে আমি হারাতে চাই, ঠোঁট হয়ে নয়, বরং হৃদয়ের শব্দ হয়ে। তুমি বলা শব্দে ডুবে যেতে চাই। তুমি যখন শাসন করো আমার স্পন্দন, আমি খুঁজে পাই নতুন মুক্তি। সেই মুক্তিতেই লুকিয়ে আছে আমাদের প্রেমের পারাবারিক উন্মাদনা। শোনো কুনাল, প্রেম মানে কেবল হৃদয় নয়, এটা দুটি আত্মার ধারাবাহিক নাচ, যা শরীরকে আলো করে, ভাবনাকে উত্তাপে ভরিয়ে দেয়। এভাবে আমরা একে অপরের ভেতরে গড়ে তুলি একটি নীরব উৎসব, যা সময়কে থামে না, বরং দুই নিঃশ্বাসের মাঝে ফুলে ওঠে। তারপর সবই মায়া। তুমি যে বলেছিলে আমায় নিয়ে লিখবে, শব্দ হারিয়েছ নাকি? শোনো মায়া, তোমার চোখটা একটু সামলে রেখো। সমুদ্র পেরিয়ে আসতে চাইছে রেখো। চোখে একটু আলসেমি খোঁজে, মাথাটা নামিয়ে রেখো কোলে। তোমার এলোমেলো চুলে শিউলে ভীষণ মানাবে যে। শোনো মায়া, চোখটা একটু নামিয়ে রেখো। তীব্র শীতে বন্যা নামলে ঘরে জানলা টানা হয়নি এবার। যদি তবুও এই ভালোবাসায় নামে বন্যা, তবে আলাদা পথ ফুলে এসো ছুটে আমার কাছে। ভীষণ শক্ত করে জড়িয়ে ধরো, হয়ে যাক ঠান্ডার অবসান, ঠোঁটে ঠোঁট রেখে আলসেমি বিশ্রাম। ভালোবাসি বলে দাও না গো কুনাল, হাতটা শক্ত করে ধরে। ঝড় আসছে ভীষণ, একটু উদাসীন হলেই কে কোথায় উড়ে যাব। তারপর দীর্ঘদিন যদি দেখা না হয়, ভুলে যেও না, ভুলেও। কোনো এক থতমত বিকেলে
তুমি শাড়ির আঁচল সামলাতে লুকোবে জমকালো অন্ধকার। তোমার শাড়ির আঁচল ঠিক করা আমার পৃথিবী চিত্রে অদ্বিতীয়। কথায় কয় বিভাগ শূন্যস্থান নাকি সময় পূরণ হয়ে যায়। প্রকৃতি বলে সব পূরণ করে দেয়, তাহলে তোমার শূন্যস্থান কেন পূরণ হয় না মায়া? বলো আজ আমায়। পারলে একটু আমার কাছে এসে এটা বলে যাও, এই অজুহাত দেখিয়ে। না হয় তোমায় একবার খুব কাছ থেকে ছুঁয়ে দেখব। একবার আসবে কি? তবুও তো তোমার দেখার জন্য আমার পরাণটা যে কই মাছের মতোই ছটপটায়। আচ্ছা বলতে পারো, এই ছটপটানি কবে দূর হবে? এই যে তুমি কি আমার কথা শুনছো না? আমি শরৎ মাসের বাতাসকে বলেছি আমার খবর তোমার কাছে পাঠাতে। আমি যে ভালো নেই তো মিহিনা, তোমার জন্যে পরাণ কান্দে কান্দে হিয়া আমার। তুমি যে সেই গেলে আর ফিরে এলে না। শরতের শিউলির মতন রোজ সকালের ভোরে ঝরে যাও তুমি। পুবাল হাওয়ায় বিষাদ বয়, আমি নাওয়া খাওয়া ভুলে শুধু যে তোমারে ভাবি। কেউ কি আমাকে বলতে পারবে এমন কেন বসন্তের কোকিল হয়ে এলে আমার জীবনে? যৌবন যায় ভেসে বাণীর জলের মতন। আমি আজ কাকে জিজ্ঞেস করব কেন এমন হয় আমার সাথে? তুমি কেন করলে এমন আমার সাথে কুনাল? তাহলে কি প্রকৃতি সব মুছে দিতে পারে, কিন্তু স্মৃতি মুছতে পারে না যে? তাহলে কি বেবাকে মিথ্যে বলে শূন্যস্থান পূরণ হয়? আমাদের জীবন পথ পাড়ি দেওয়ার মুহূর্তটা শিমুল বৃক্ষের ন্যায় সতী। শেকড় থেকে শেখরে পৌঁছানোর পথ নয় ততটা মসৃণ। কাঁটায় ভরপুর জীবন পথ পাড়ি দিতে ক্ষত বিক্ষত হতে হয়, তবুও থামে না চলার পথ। গন্তব্য শিমুল তুলোর শিমুলের শেকড় আমাদের শৈশব, শেখর হলো বার্ধক্য। শিমুল ফুল সে তো তারুণ্যের আগুন লাগা খানিক রঙিন ক্ষণ, যার স্থায়িত্ব স্বল্প ভীষণ। পলক ফেলতেই আগুন লাগা পাপড়ি হয় কালশেটে, যেমন করে রঙিন বয়স নিমেষেই যায় ঝরে। জীবন বার্ধক্যে পৌঁছালে ভেতর হয় তুলোর ন্যায় নমনীয়। একবার ফুটে বের হলেই যায় না আবৃত রাখাগুলো সে, উড়ে যায় হাওয়ায়, মিলিয়ে যায় অদৃশ্যে। তুলোর মতোই জীবন আয়ু ফুরিয়ে শ্বাসটুকু হারিয়ে পড়ে থাকে শূন্য খোলসের ন্যায় নিথর অববয়। শিমুল আর মানুষের জীবন যেন একই বৃন্তে দুটো ফুল, আদ্যপান্ত নয় মসৃণ, কাটায় জর্জরিত, হৃদয় দুকুল। এইবার আসার আগে একটু সময় নিয়ে এসো প্লিজ কুনাল। পিছু টানগুলো ফেলে রেখে এসো। এই দ্রুত জীবনে যত্নে থাকার জন্য সময় কেটে যায়, তবে মুহূর্তগুলো অমর করে রাখতে বা সময়টা কাটাতে জানতে হয় সতী। আর আমি জানি তুমি শুধু কোনো পিছু টান নেই রেখে এসো, আর বাদ বাকি ফেরার জায়গা ত্যাগ করে এসো। যে বালিশে মাথা রেখে কেঁদেছ তাকে ভুলে এসো। মৃত্যু ছাড়া কোনো কিছুর অপেক্ষা থাকবে না সেখানে। শুধু আসার আগে একটু সময় নিয়ে এসো, নিজ স্বার্থেই এসো, ভালো থাকার স্বার্থে। আর আমার একটাই স্বার্থ, তোমায় ভালো রাখা। আমায় ঢাল ভেবেই এসো। জীবনটা এমনিও কেটে যাবে, শুধু কঠিন লাগবে না বাঁচতে। তুমি থাকলেও কিছু প্রতিকূলতা হয়তো কমবে না, তবে সরলভাবে কাটিয়ে ফেলব। হারলেও জানবো আমায় জিততেই হবে, কারণ কেউ আমার অপরাজয়ের অপেক্ষায়। যদি আসো একটু সময় নিয়ে এসো। এমন সময় কাটাতে হবে যেখানে এটা মনে হবে না দেরি হয়ে গেল যে।
এটা মনে হবে কেন এতটা তাড়াতাড়ি সময়টা চলে গেল। নারীকে মনের আসনে বসালে নারী তখন দেবী হয়ে ওঠে। দেবী যখন তার ভক্তকে ভালোবাসতে পারে, তাহলে ভক্ত কেন নিঃস্বার্থভাবে দেবীকে ভালোবাসতে পারবে না? কিভাবে একজন দেবী এবং সাধারণ মানুষের মধ্যে প্রেম শুরু হলো, কিংবা কি সম্ভব এই প্রেমটা, জানতে হলে শুনতে হবে অদ্ভুত জগতের 6ষ্ঠ পর্ব। তোমার পাশে থাকো বলেই আমরা সাহস পাই।